জমজম স্টার আজকের বাজারে 1650 টাকা। আচ্ছা, আজকের বাজারে 1650 টাকা রেট। আর এই পাশে আরেকটা দেখতেছি এনার্জি জি সুপার গোল্ড 1610 টাকা। 1610 টাকা। আর এই পাশে আরেকটা দেখতেছি আপনার ইকোনো একটা দেখতেছি 80 টাকা 1580 1580 56 ইঞ্চির দাম। আর একটা দেখতেছি আপনার যে ইকোনো ইকোনো সিলিং পপুলার সিলিং একই না, এটা পপুলার না, ওটা ডিজাইন আলাদা, ওটার দাম একটু বেশি। আচ্ছা, এটা কত? এটা ওটা হচ্ছে আপনার 1650 টাকা রাখা যাবে। আচ্ছা, 1650 টাকা আজকের রেট। আর কি সিএফসি আচ্ছা, সিএফসি 10 টাকা 1610 1610 টাকা। আর একটা এই পাশে দেখতেছি আপনার পল্লী, হ্যাঁ পল্লী আছে, এটা অ্যালুমিনিয়াম পাখা, এটা 2100 টাকা 2100 টাকা অ্যালুমিনিয়াম পাখা পল্লী। 16 ইঞ্চি আমার ভিআইপি ফ্যান। হ্যাঁ এটা যে আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম, মার্কেটে ইনশাআল্লাহ এই ডিজাইনের মাল আপনি পাবেন না। 108 স্টিক নেট, 3টা কালার, প্রত্যেকটা কার্টুনে। এটা ফুল 1 বছর গ্যারান্টি, আমার প্রত্যেকটা মালই ফুল গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলো দাম কেমন? এটা 650 টাকা 650 টাকা। এই যে পাশে আরেকটা দেখছি, এটা 18 ইঞ্চি 800 টাকা 800 টাকা। এটা এটা হাই স্পিড 18 mm মোটর দিয়ে, এটা পড়বে 750 টাকা 750 টাকা। এটা এটা হচ্ছে 3 কালারে, যদি কেউ কার্টুনে মিলিয়ে নেয় তাহলে 480, এক কালার নিলে 10 টাকা কম 470। পাশেরটা 550 টাকা 550। জি। আর এই যে পাশে আপনার 1250 1350 1250। এটা কত সাইজের? এভারনোল 16 ইঞ্চি 1610 টাকা। কত ইঞ্চি এটা? এটা 56 36 24 3টা সাইজ আছে। আচ্ছা, 3টা সাইজ আছে। জি। এই 3টা সাইজের দাম কি ভিন্ন? 100 করে কম হয়, আপনি বড় থেকে ছোট 100 টাকা কম। হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আল্লাহর দান এন্টারপ্রাইজ, নবাবপুর রোড, তাজ ইলেকট্রিক মার্কেট। আমাদের সঙ্গে শেয়ার করবে সুমন ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনাদের এখানে তো ফ্যানের মানে রাজ্য বলা যায়। জি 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 জি। মানে আপনারা তো খুচরা পাইকারি দুটাই বিক্রি করেন? ইনশাআল্লাহ বিক্রি করেন। আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্যান আছে? আসলে ব্র্যান্ড তো মোটামুটি যেগুলো আছে সবই আছে আমাদের কাছে। যেমন সিলিং ফ্যানের মধ্যে আছে আপনার সাকুরা, আইবিসি, টিভি, যত ফ্যানই আছে বাংলাদেশি, সব ধরনের ফ্যানই আছে। ইনশাআল্লাহ আশা করি পাবেন। আচ্ছা, সামনে তো শীত, যে গরম চলে আসছে, তো এখন বর্তমান মার্কেটে ফ্যানের দাম কেমন আছে? গতবার থেকে কি দাম বেশি না একটু বেশি আছে? গতবার থেকে একটু দাম বেশি, কারণ কাঁচামালের দাম এখন বর্তমানে অনেক বেশি। যারা একটা ফ্যান তৈরি করে খুবই কষ্টে আছে, মানে ফ্যান বানাতে হিমশিম খেয়ে যেতেছে, মিলাইতে পারতেছে না যে এত পরিমাণে দাম, তো তাদেরও তো চলতে হবে। ওকে, তো অ্যাকচুয়ালি এই জন্য একটু রেটটা একটু বেশি। আপনারা শুরুতে আমরা বলি, আপনারা ফ্যানের মানে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন? গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কোম্পানির গ্যারান্টি, এগুলো তো আমাদের দেওয়ার কিছু নাই। যেমন থাই প্লাস লেখা আছে 5 বছর গ্যারান্টি, এটা 5 বছর। এখন এর মধ্যে কোম্পানি না থাকে তাহলে আমার কিছু করার নাই, ঠিক আছে না? কোম্পানি ইনশাআল্লাহ যতদিন আছে দেওয়া যাবে 5 বছরের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা কোম্পানিরই আপনি নিচে কার্টুনের মধ্যে যারা বিক্রি করে জানে 3 বছর 5 বছর 7 বছর একটা ডেট থাকে, ঠিক ওরকমই বডির মধ্যে ডেট থাকে। খাঁচা ফ্যান গুলো দেখতেছি, আমরা খাঁচা ফ্যান দিয়ে প্রথমে আমরা শুরু করি। যে কাঁচা ফ্যানটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাকশনের মাল। আচ্ছা, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে খাঁচা ফ্যানটা দেখতেছি, এটা এয়ার গোল্ড। হ্যাঁ, ফেয়ার গোল্ড। এগুলো কত ইঞ্চি সাইজ? এটা 9 ইঞ্চি ফেয়ার গোল্ড। আচ্ছা, 9 ইঞ্চি ফেয়ার গোল্ড। এগুলো প্রাইস কেমন আছে বর্তমান? এটা আজকের বাজারে প্রাইস আমি 750 টাকা বিক্রি করতেছি। 750 টাকা, 10 টাকা ডিসকাউন্ট, 40 টাকা ধরা যাবে। 740 টাকা। এটা যদি আপনারা কেউ নিতে চায়, পাইকারি নিতে চায়, কত পিস নিতে হবে? এটা তার ইচ্ছা, 5 পিস 10 পিস। আচ্ছা, অনেকে তো ভিডিও দেখে খুচরোর জন্য আপনাকে নক করবে, কোনো সমস্যা নাই। যদি কোনো 1 পিস 2 পিস হয় অবশ্যই তাকে দোকানে এসে নিতে হবে। তাহলে কি এই রেটে নিতে পারবেন নাকি দাম বেশি? ইনশাআল্লাহ এই রেটে দেব আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা হচ্ছে ডিস্ক ফ্যান, 10 ইঞ্চি ডিস্ক ফ্যান, এটা 850 টাকা। আচ্ছা, 850 টাকা। এটা হচ্ছে বড় আজকের রেট। জি, আজকের রেট। এর ভিতর কয়টা কালার আছে? এটা কালার 2টা আছে, একটা ব্লু একটা সাদা। আচ্ছা, ব্লুটা আছে ওই পাশে আর সাদা। আচ্ছা, এটার ওয়ারেন্টি কেমন আছে? 1 বছর ফুল গ্যারান্টি। আমার ওয়ারেন্টি নাই, গ্যারান্টি। আচ্ছা, ফুল গ্যারান্টি? জি জি ভাই, থাকবে তো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। পরে যে আরেকটা দেখতেছি মডেল, এই যে এটা আপনার সাদা বেল দিয়ে 4টা কালার, এটা হচ্ছে 740 টাকা। 4টা কালার আছে, 4টা কালার, 740 টাকা। এই যে হলুদ আছে, পেস্ট কালার আছে, তারপর সাবান কালার আছে, বেগুনি কালার আছে। এই যে একটা কালার আপনার, তারপর এই যে একটা, 2টা, 3টা, একটা 4টা কালার। এই যে বেগুনি একটা, 5টা কালার, 4টা কালার। ও সরি, টোটাল 4টা কালার। জি জি, 4টা। এই 4টা কালারে আপনার আছে। আচ্ছা, এই 4টা কালার সবই একই দাম? একই দাম। আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে? 1 বছর ফুল গ্যারান্টি। 1 বছরের ফুল গ্যারান্টি, মানে কাটে গেলে জ্বলে গেলে যেটাই হোক আমি চেঞ্জ করে দেব। চেঞ্জ বুঝলেন ভাই? 100%। আচ্ছা, এই পাশে আরো আরেকটা মডেল দেখতেছি, এটা। আচ্ছা, ওটা হচ্ছে ওই লাল যেটা দেখতেছেন, ওটা হচ্ছে গোল্ডেন পাওয়ার, ওটা 720 টাকা। আচ্ছা, 720 টাকা। এটা হচ্ছে ইয়ারকুল একটা ফ্যান আছে না, ইয়ারকুল, হ্যাঁ হ্যাঁ, মানে ওইটাই সেম আর কি। আচ্ছা, আর এই পাশে আরেকটা দেখতেছি, এটা হচ্ছে সনি
সনিক এগুলোর গ্যারান্টি কেমন? 1 বছর ফুল গ্যারান্টি। সব 1 বছরের গ্যারান্টি। জি জি। আচ্ছা এই সাইজে আর একটু বড় সাইজের দেখতেছি, এটা কত? এটা হচ্ছে সোলার ফ্যান, সোলার। এটা সোলার ফ্যান। জি 820 টাকা। আচ্ছা এটা কত ইঞ্চি ভাই? এটা 12 ইঞ্চি সোলার। 12 ইঞ্চি সোলারের। এরও সেম 1 বছরের গ্যারান্টি আছে। 1 বছর। 1 বছরের। না না না, সোলারটা গ্যারান্টি নেই। আচ্ছা সোলারের কোনো গ্যারান্টি না নেই। না না। উপরে কিছু খাসা ফ্যান দেখতেছি, এগুলো কত সাইজ এবং এগুলো এটা 16 ইঞ্চি আমার ভিআইপি ফ্যান। হ্যাঁ, এটা যে আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম, মার্কেটে ইনশাআল্লাহ এই ডিজাইনের মাল আপনি পাবেন না। 108 স্টিক নেট, 3টা কালার, প্রত্যেকটা কার্টুনে এক একটা কালার খুবই ইউনিক। আমার যে 9 ইঞ্চি মালের ফেয়ার গুলো আছে সেম ওই কালারই আমি নিয়ে আসছি এটার মধ্যে। আচ্ছা এগুলোর গ্যারান্টি কেমন? এটা ফুল 1 বছর গ্যারান্টি, আমার প্রত্যেকটা মালই ফুল গ্যারান্টি। আচ্ছা আচ্ছা এগুলোর দাম কেমন? এটা 650 টাকা। 650 টাকা। এই যে পাশে আরেকটা দেখছি, এটা 18 ইঞ্চি 800 টাকা। 800 টাকা। এটা এটা হাই স্পিড 18 mm মোটর দিয়ে, এটা পড়বে 750 টাকা। 750 টাকা। এটা হচ্ছে 3 কালারে, যদি কেউ কার্টুনে মিলিয়ে নেয় তাহলে 480, এক কালার নিলে 10 টাকা কম, 470। পাশেরটা 550 টাকা। 550। জি। আর এই যে পাশে আপনার 1250, 1350। 1250। এটা কত সাইজের? এভারনল 16 ইঞ্চি টেবিল, এগুলো 16 ইঞ্চি টেবিল ফ্যান। হ্যাঁ। আচ্ছা পাশেরটা? ওটাও টেবিল, বেগা নামে হবে, 1350 টাকা। 1350 টাকা। আর আপনাদের কাছে তো মানে সিলিং ফ্যান আছে, অনেক কোম্পানি দেখতেছি সিলিং ফ্যান আছে এখানে। এই যেমন এটা থাই প্লাস, এই থাই প্লাসটা এটা 1610 টাকা। কত ইঞ্চি এটা? এটা 56, 36, 24 তিনটা সাইজ আছে। আচ্ছা 3টা সাইজ আছে। জি। এই 3টা সাইজের দাম কি ভিন্ন? 100 করে কম হয়, আপনি বড় থেকে ছোট 100 টাকা কম। আচ্ছা বড় থেকে ছোট 100 টাকা কম। জি। আচ্ছা থাই প্লাস এখানে গেল অনেক আইটেম, এগুলোর গ্যারান্টি কেমন আছে? প্রত্যেকটা 5 বছর গ্যারান্টি, কার্টুন লেখা আছে। আচ্ছা এই যে লাভলি একটা কোম্পানি দেখতেছি, এটা 2900 টাকা। সাইজটা কত? 56 ইঞ্চি। এগুলো 56 ইঞ্চি, মানে হ্যাঁ, প্রত্যেকটাই 100 টাকা করে কম। হ্যাঁ। আপনি 56 ইঞ্চির দামগুলো বলে যাচ্ছেন। জি জি জি। আচ্ছা লাভলি গেল, তারপরে আছে এখানে আছে স্টার একটা দেখতেছি। জমজম স্টার। আচ্ছা এটা আজকের বাজারে 1650 টাকা। আচ্ছা আজকের বাজারে 1650 টাকা রেট। আর এই পাশে আরেকটা দেখতেছি এনার্জি জি, সুপার গোল্ড, 1610 টাকা। 1610 টাকা। আর এই পাশে আরেকটা দেখতেছি আপনার ইকোনো একটা দেখতেছি 80 টাকা, 1580। 1580, 56 ইঞ্চির দাম। আর একটা দেখতেছি আপনার যে ইকোনো সিলিং পপুলার। সিলিং একই না? এটা পপুলার না, ওটা ডিজাইন আলাদা, ওটার দাম একটু বেশি। আচ্ছা এটা কত? এটা ওটা হচ্ছে আপনার 1650 টাকা রাখা যাবে। আচ্ছা 1650 টাকা আজকের রেট। আর এটা হচ্ছে সিএফসি। আচ্ছা সিএফসি 10 টাকা, 1610। 1610 টাকা। আর একটা এই পাশে দেখতেছি আপনার পল্লী। হ্যাঁ, পল্লী আছে, এটা অ্যালুমিনিয়াম পাখা, 2100 টাকা। 2100 টাকা অ্যালুমিনিয়াম পাখা। পল্লী। আচ্ছা এটা উপরে আরেকটা দেখতেছি আপনার অ্যাপোলো সিলিং ফ্যান। অ্যাপোলোটা এখানে মার্কেটে নাই ভাই, এটা মার্কেট আউট। আচ্ছা এটা মার্কেট আউট হয়ে গেছে দর্শক, এটা আপনাদের দেখাবো না। এই পাশে আরেকটা দেখতেছি আপনার এই যে ওয়ালটনের ভিতর দেখতেছি, যে এটা কি খাসা ফ্যান? ওটা ডেস্ক ফ্যান, ওই যে দেখালাম প্রথমে 850 টাকা। ওই যে 850 টাকা এখানে। আর এখানে এটা কি এটা কি দেখতেছি? এটা হচ্ছে থাই প্লাস। হ্যাঁ, থাই প্লাস। থাই প্লাস এগুলো কত করে? এই যে বললাম আগে 1610 টাকা। 1610 টাকা। আচ্ছা ভাই ভিডিও দেখে আপনাদের কাছ থেকে যদি কেউ মালামাল নিতে চায়, জি জি, এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা মানে মাল নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের পাঠানোর সিস্টেম কি? আমরা কুরিয়ার করে পাঠাই, ট্রান্সপোর্টের মাধ্যমে। কুরিয়ার করে আপনারা পাঠান। এটা কি ক্যাশ অন ডেলিভারি দেন নাকি? নাম ঠিকানা, হ্যাঁ আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, আমাদের কোনো যে কি বলে ওটাকে কন্ডিশন, আমি কন্ডিশনে মাল বিক্রি করি না। আচ্ছা আচ্ছা। যদি আমাকে কেউ ভালো লাগে, বিশ্বাস করে, ইনশাল্লাহ ফুললি টাকা পে করবে। তো আজকে পে করলে ইনশাল্লাহ আজকে মাল ছাড়বো, কালকে সে পেয়ে যাবে মাল। আচ্ছা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি ভিডিও দেখে কেউ মালামাল নিতে চায়, জি, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বার যদি বলেন। আচ্ছা, এটা হচ্ছে গুলিস্তান, নবাবপুর রোড, তাজ ইলেকট্রিক মার্কেট। আমার মার্কেটের নাম তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নাম আল্লাহদান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 13। আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার বলুন। আচ্ছা, 01858 764277। ওকে দর্শক, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। ওকে দর্শক, আপনাদের আমরা নাম ঠিকানা সবই আমাদের দিয়ে দিলাম। আপনারা আল্লাহদান এন্টারপ্রাইজে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো সাইজের যে কত পিস ফ্যান নিতে চান, 100 200 যত পিস নিতে চান আপনারা পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারেন। সামনে জানেন গরম আসতেছে, তখন কিন্তু দাম অনেক বেড়ে যাবে। এখন মার্কেটে আজকের রেটে যেমন দামটা আপনাদের আমরা জানাইলাম, কাল পরশু 2 দিন 5 দিন পরে কিন্তু দাম বেড়ে যেতে পারে। সর্বশেষ আমরা বলবো যে ভাই আপনারা দেখে শুনে যাচাই করে মালগুলো নিন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।